আসসালামু আলাইকুম। ক্যামতাসিয়া ভিডিও এডিটিং টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আরো একটি ভিডিও নিয়ে আসলাম কিভাবে ক্যামতাসিয়া আমরা অডিও সেপারেট, ভলিউম বাড়ানো কমানো ও সাউন্ড ইফেক্ট দিতে পারি। কথা না বাড়িয়ে কাজ শুরু করি। আমি আগে থেকে একটা ভিডিও এখানে রেখেছিলাম। ভিডিওটা আমি ড্র্যাগ এন্ড ড্রপ করে এখানে ছেড়ে দিলাম। এখন আমি এই ভিডিওটার সাউন্ডটা সেপারেট করব। আবার মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, এই যে সেপারেট অডিও এন্ড ভিডিও, এখানে ক্লিক করলেই সেপারেট হয়ে যাবে। এখন আমরা দেখব কিভাবে সাউন্ডের ভলিউম বাড়ানো ও কমানো যায়। এখানে আবার আরেকটা ক্লিক করে দেখেন এই যে সাউন্ডটা দেখা যাচ্ছে। এখন মাউস ধরে আপনি উপরে নিলে বাড়বে আর নিচে নিলে কমবে। এবং আমরা এখন দেখব কিভাবে নয়েজ রিমুভ করতে হয় বা অডিও ইফেক্ট ব্যবহার করতে হয়। এখানে দেখেন অডিও ইফেক্ট লেখা আছে। এখন এই যে দেখেন নয়েজ রিমুভাল, এখানে ক্লিক করে এভাবে ড্র্যাগ এন্ড ড্রপ করে এই সাউন্ডের উপরে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে এই যে এখানে দেখেন এটাকে অ্যামাউন্ট 20 আছে, তো আপনি এটাকে আমি সবসময় যেটা দিয়ে করি 11 দিয়ে দিবেন। আজ কাজ শেষ। এখন কথা হলো, অনেক সময় আমরা দেখতে পাই যে ভিডিওর শেষ অংশে যে সাউন্ডটা সামান্য কমে যায় বা কমতে কমতে শেষ হয়, ওইটা কিভাবে করব? ওইটা এখানে এই যে ইফেক্টটা এখানে রেখে দিলে বাস হয়ে যাবে। আবার ধীরে বাড়তে থাকে, সেটা কিভাবে করব আমরা? সেটা করার জন্য এই যে এটা আমরা নিয়ে আসবো। অডিও সেটআপ বা অডিও এডিটিং কিভাবে করতে হয় এটা আমরা জানতে পেরেছি। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।